বন্ধুরা এই মেয়েটির সাথে শেষে খুবই খারাপ হয়। বন্ধুরা এই কুকুরটি যখন খাওয়ার চেষ্টা করছিল তখনই তাদের ঘরের মালিক সেটাকে খেয়ে নেয়। আর কুকুরটি সেই মালিকের দিকে দেখতে থাকে। তার একটুক্ষণ পর সেই কুকুরটি তাদের বাড়ি থেকে একটি ঝুড়ি নিয়ে বাইরে বেরিয়ে পড়ে আর বাইরে তাদের একটি বাগানে চলে যায় এবং সেখানে একটি পাখির বাসা থেকে সেই ডিমগুলোকে পেড়ে নেয়। তারপর সেই ঝুড়িতে করে সেই ডিমগুলোকে তাদের ঘরে নিয়ে চলে আসে আর ডিমগুলোকে একটি পেপারে দিয়ে মুড়ে দেয় যাতে কেউ না বুঝতে পারে। তারপর তাদের ঘরের মালকিনটি চলে আসে, কিন্তু সেই মালকিনের সাথে এমন কিছু হতে চলেছে তা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবে। তার আগে বন্ধুরা আমি অন্যান্য ইউটিউবারের মতো কোনো মায়ের দিব্যি দেবো না, ভিডিওটা একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্টে আপনার বয়সটি লিখে দেবেন। যার বয়স সব থেকে কম হবে সে পেয়ে যাবে একটি গিফট। তারপর তাদের মালকিন সেই ডিমটিকে মিষ্টি ভাবে খেয়ে নেয়। তারপর সেই ডিমটি তার মুখেই ফেটে যায় আর তাদের মালকিন খুবই অবাক হয়ে যায়।